ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার আলোচনা হিপিং কাশি বা সবসময় কাশি হতেই থাকে। আমাদের যখন কাশি ওঠে তখন আমাদের কষ্ট হয় বা খারাপ লাগে। আমাদের কারো না কারো কাশি হতে পারে, বা ছোটদের হোক বা বড়দের হোক বা বয়স্কদের হোক। তাহলে বন্ধুরা চলুন আমাদের কাশি হওয়ার কারণটা জেনে আসি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকন চেপে রাখুন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমি ডাক্তার সুজন চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। মা রক্ষা হোমিও চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের কাশি হয় কেন? আমরা ঠান্ডা জল কারণবশত খেয়ে থাকি, বা ফ্রিজের খুব ঠান্ডা জল খেয়ে থাকি, তার জন্য হতে পারে। বা আমরা অনেক ধুলোবালির কাজ করি, এটার কারণও হতে পারে। বা আমাদের বৃষ্টির জল মাথায় লাগলে এর কারণও হতে পারে। আমরা আনটাইমে স্নান করলে এর জন্য কাশি হতে পারে। বা আবহাওয়ার চেঞ্জ হওয়ার কারণে কাশি হতে পারে। আরও নানা কারণ রয়েছে। বন্ধুরা, এই কাশি কমানোর জন্য হোমিওপ্যাথিতে ভালো মেডিসিন রয়েছে। তাহলে চলুন আমরা জেনে আসি। হোমিও কফ সিরাপ। এই হোমিও কফ সিরাপ কাশির ভালো কাজ করে থাকে। যাদের কাশি মোটেই থামতে চায় না তারা এই হোমিও কফ সিরাপটা খেতে পারেন। যাদের যত পুরনো কাশি বা শুকনো কাশি, ফুসফুসে কাশি, তাদের হোমিও কফ সিরাপটা ভালো কাজ করে থাকে। যাদের পুরনো কাশি বা শুকনো কাশি, খুসখুসে কাশি, তাদের হোমিও কফ সিরাপটা ভালো কাজ করে থাকে বা কাশি তরল করতে সাহায্য করে। তাহলে চলুন আমরা জেনে আসি কি কি মেডিসিন মিশানো আছে। এতে মিশানো আছে জোস্টিকা, কাশিকে টেনে বের করতে সাহায্য করে। এতে মিশানো আছে ওসিমিয়ম, কাশি কমাতে সাহায্য করে। এতে মিশানো আছে অ্যামোনিয়র, গলা ব্যথার ভালো কাজ করে থাকে বা কাশি কমাতে সাহায্য করে। এতে মিশানো আছে ডসিরা, হিপিং কাশি ভালো কাজ করে। এতে মিশানো আছে ইফিডরা, গলা টেনে ধরা ভালো কাজ করে। এতে আছে মেন্থা, ধুলোবালির থেকে হলে এতে ভালো কাজ করে। এতে মিশানো রয়েছে স্ট্যামোনিয়াম, ফুসফুসে কাশির ভালো কাজ করে। এতে রয়েছে থাইমোলাম। এতে রয়েছে জিঙ্গাবার। এতে রয়েছে ক্যাফেনিয়াম। চলুন জেনে আসি খাবারের নিয়মটা। বড়দের উষ্ণ গরম জল, হাফ কাপ জলে 2 ড্রপ 4 থেকে 5 বার। বাচ্চাদের 1 ড্রপ 4 থেকে 5 বার। ঠান্ডা জল সহ খেতে পারেন বা উষ্ণ গরম জল সহ খেতে পারেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।